বাবা যখন ছোট। গল্প বাবার সই। বাবা যখন ছোট তখন তার ভাব হয় একটি মেয়ের সঙ্গে, নাম তার মাসা। সেও তখন ছোট। একসঙ্গে দিব্যি খেলত তারা। বালি দিয়ে ভারী সুন্দর সুন্দর বাড়ি বানাতো। কোথাও জল জমে থাকলে জাহাজ ছাড়ত। একসঙ্গে মাছও ধরত সেখানে। আর মাছ কখনো ধরা না পড়লেও ফুর্তি কখনো মাটি হতো না। এই মেয়েটিকে ভারী ভালো লাগতো বাবার। কখনো বাবার সঙ্গে ঝগড়া করতো না সে, ঢিল ছুঁড়ত না বাবার দিকে, ল্যাং মারত না। বাবার চেনা ছেলেরা সবাই যদি অমন হতো তাহলে কি ভালোই না হতো। কিন্তু ছেলেগুলো যেন একেবারেই অন্যরকম। মেয়ের সঙ্গে ভাব করেছে বলে সবাই খেপাতো বাবাকে, ছড়া কাটত। তুলতুল ময়তা বরকনের সওদা জিজ্ঞেস করত, কবে বিয়ে হবে রে? মাঝে মাঝে বাবাকে তারা ইচ্ছে করে খুকি বলে ডাকত। বলতো, কিরে খুকি এলি নাকি, গেছলি কোথায়? ভাবতো মেয়ের সঙ্গে ভাব করলে বেটা ছেলের মান যাবে। এতে ভারী রাগ হতো বাবার। মাঝে মাঝে কেঁদেও ফেলত। ছোট্ট খুকি মাসা কিন্তু কেবল হাসত, বলতো, খেপাচ্ছে খেপাক, কান না দিলেই হলো। তাই মাসাকে খেপিয়ে কোনো মজা হতো না। কেবল ছোট্ট বাবাকেই খেপাতো সবাই। মাসার দিকে নজরই করতো না তারা। একদিন এক মস্ত কুকুর ছুটে এলো আঙিনায়। কে যেন চেঁচালে, ওরে পাগলা কুকুর! সবচেয়ে সাহসী ছেলেরাও যে যেদিকে পারল ভোঁ ভা। বাবা দাঁড়িয়ে পড়ল আড়ষ্ট হয়ে। কাছেই কুকুরটা। মাসা মেয়েটি তখন বাবার কাছে দাঁড়িয়ে খেলনা কোদালটা ছুঁড়ে মারল কুকুরটার দিকে। বললে, যা ভাগ, পালা বলছি। সবাই দেখল পাগলা কুকুর ল্যাজ গুটিয়ে পালাচ্ছে। বুঝলে কুকুরটা তাহলে পাগলা নয়, নেহাত এমনি পরের আঙিনায় এসে পড়েছে। আর কোনটা পরের ঘর কোনটা নিজের সেটা কুকুরে ভালোই বোঝে। পরের ঘরের সবচেয়ে বদরাগী কুকুরও মেজাজ দেখায় কম। ছেলেরা যখন দেখলে কুকুরটা খ্যাপা নয় তখন সবাই ঢিল লাঠি নিয়ে তাড়া করল তাকে। তার জন্য অবশ্যই খুব একটা সাহসের দরকার হয় না। কুকুরটাও তা জানত। তাই রাস্তা পর্যন্ত গিয়েই থেমে গেল কুকুরটা, গড়গড় করে উঠল। ছেলেরা তখনও নিজেদের আঙ্গিনায় ফিরে এসে বাবার পেছনে লাগলো। বললে, সবচেয়ে ভয় পেয়েছিলি তুই, ছুটে যে পালাবি সে সাধ্যও ছিল না তুইও। ছোট্ট বাবা কিন্তু বলে দিলে, হ্যাঁ ভয় আমি পেয়েছিলাম, তা মানছি। তোরাও ভয় পেয়েছিলি। ভয় পাইনি কেবল মাসা। ছেলেগুলোর মুখে তখন আর কথাটি নেই, লজ্জায় মরে সবাই। কিন্তু মাসা বললে, আমারও ভয় হয়েছিল। শুনে হেসে উঠল সবাই। এরপর থেকে ছোট্ট বাবাকে কেউ আর কখনো খেপায়নি। মাসার সঙ্গে অনেক দিন ভাবছিল বাবার।